নমস্কার বন্ধুরা, হোম কুকিংয়ে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ নিয়ে এসেছি থোর। এই থোর বাচ্চা থেকে বয়স্ক সবারই খাওয়া খুবই প্রয়োজন, তাই থোর ভাজার রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। থোর আগে ছুলে নেব। ছুলে এর ভেতরের একটা মোটা অংশ থাকে, সেইটা বার করব। এই অংশটা এবার কেটে নেওয়া হবে। এবার একটা বাটিতে কিছু পরিমাণে জল নেব, তার ভিতরে হলুদ দেব আর নুন দেব। থোর ভালো করে কুচিয়ে ওই জলের ভেতরে অনেকক্ষণ থোরটা ভিজিয়ে রাখবো। থোরের একটা কষ থাকে, সেই কষটা বেরিয়ে যাবে। পুরো থোর কাটা হয়ে গেছে, দেখো জলে ভিজিয়ে রেখেছি। থোর ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। অল্প পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। এই রান্নাটায় অল্প পরিমাণে তেল দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার 1 চামচ 5 ফোড়ন দিয়েছি, 2টো শুকনো লঙ্কা দেব, একটু ভেজে নেব। এবার 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি, চিংড়ি মাছটাও দিয়ে দেব। আদা থেতো করে রেখেছি, সেটা চিংড়ি মাছের ভেতরে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কেটে রাখা থোরটা এবার দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়া দিয়ে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। নাড়া দিয়ে দিচ্ছি, দেখো কত জল বেরিয়েছে। এই জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার বারবার নাড়া দিয়ে নেব, নাহলে কড়াইতে নিচে লেগে যাবে। অনেকটা জল দেখো শুকিয়ে এসছে, আরও ভালো করে টান টান করে শুকিয়ে নেব। জল দেখো পুরোপুরি শুকিয়ে গেছে। 1 চামচ চিনি দেব। থোরটা কিছুক্ষণ ধরে লাল লাল করে ভাজবো।
থোর ভাজাটা লাল লাল হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে। থোর ভাজিটা পুরোপুরি হয়ে গেছে। থোর ভাজির এই রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।